이거 좀 해줘보. 깐, 손네. 마 샤픈 빼진. 마 샤픈 빼진? 깐네 이봐 뜨고 도망가 남아게 맨로 탁 다하래. 더비 이제 도마 로키. 더비 영화 로키? 이것도 또 뭘래? 아미 고다이 몰루. 마이 또 볼진. 마이 또 볼진. 아미 에카 에카 쇼보. 이 또미 기 볼쥬? 아미 도마데 마이 볼도뚜. তার মুখে মুখে কথা কই তুমি আর তা তুমি সইতে এবার আমি বেশ বুঝতে পারছি তুমি মনে মনে প্যাচ কষ্ট আমাকে জব্দ করার জন্য কিসের প্যাচ কিসের প্যাচ শোনো মেজবু আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি একদম আমার সাথে না একদম নাকামি করবে না তুমি মল্লিকা ঠিক বলছে নিচে সবাই খাবার জন্য বসে আছে থাকুক বসে ছাড়ো আমাকে নিচে যেতে হবে আচ্ছা এইবার বুঝেছি খুব দিমাগ না তোমার আমিও দেখব আমিও মায়ের সঙ্গেই শোবো সারাটা জীবন আই তুই কি করিস সারাদিন ধরে বিছানাটা বেঁধে রাখতে পারিসনি অকম্পট দেখি বারে আমি আমার দোষ হয়ে গেল না না দোষ তোমাদের কারো নয় দোষ আমার কপালের আমার কপালের দোষ ছেলেকে শুতে বললাম তত তো পাত্তাই নেই দেখো গে বোর্ড পেছে গুড় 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 আই শোন আজ থেকে তুই মেজর বড় করে শুনবি কেন কেন উত্তর দিতে পারবো না আমাকে কেন জিজ্ঞাসা করবি না আমি বলেছি শুনতে শুবি যা মেজর বউ আমাকে ওখানে শুতে নিলে না কেন সে নাকি একলা ঘরে কিল দিয়ে শোবে তার নাকি ভয় ডর বলে কিছু নেই শুনলি শুনলি পাবো তোর বউর কথাবার্তা গুলো শুনলি যেহেতু আমি পাঠিয়েছি সেহেতু আমার নিকটতেই হবে তোমার ইশারা আমি বুঝি না ভেবেছো মেজবো একলা ঘরে তুমি খেল দিয়ে শোবে মেজবো বলেছে চল তো দেখি চল ওমা তুমি আবার যেতে যাচ্ছ কেন ও শুনে মুখ লাগানোর কি দরকার তোমার একটা দিন শুতে চাই শুক না তারপর দেখো মনে কালকে রাজুকে নিয়েই শুতে হবে হ্যাঁ রাজু তুই শুয়ে দেখিন পর দিন যা আমি কোথায় শোবো আমার মাথায় কথা ছুবি জানিস না ওই যে জায়গা আছে আমি তার মেজ বোন মতো আত্মা ছাড়াবো না যা সে বল মেজ বউ দড়ির খিলটা খুলে রেখেছে তো আমি আসছি কি বলি এত রাতে তোমার দরজায় আর কে ধাক্কা দেবে মেজ বউ দরজাটা খোলো সে কি তুমি এখানে কানে কেন জেনে এসো উনি যদি অনুমতি দেন আমি দরজা খুলে দিচ্ছি মেজ বউ এইবার কিন্তু আরে পেবো শোন তুই এদিক দিয়ে কোথায় যাচ্ছিলি আমি ওই কল ঘরে যাচ্ছিল কল ঘরে তা কল ঘর যাবি তো সিঁড়ি তো ওইদিকে নিচে নামলেই কল ঘরে ও ওই চারদিকটা বোধ হয় একটু ঘুরে ঘুরে যাচ্ছিলি না রে না আমি তো ওই দিক দিয়ে যাচ্ছিলাম ওই ছায়াটা দেখার পরই ও ওই ভূতের ছায়াটা দেখার পর আরে পেবো হ্যাঁ ভূতেদের তো ছায়া পড়ে না রে তা আমি বরং যাই দেরি হয়ে যাচ্ছে না না ওসবে দরকার ছাড়পো কাছানা ধূপ ছাড়পো সারা রাত ঘুমোনোর জন্য একবার এই পাশ একবার বলি এই পেকা ওই ওই এটা চৌকিটা নিয়ে গিয়ে ছাদে আজকে রোদে দিবি তো ছাড়পাগুলো মরে যাবে আর বাড়িতে থাকে কোনো কাজ করে না ও বিছানা বালিশ খাট সমস্ত কিছু রোদে দিলেও এ ছাড় পোকা মরবে না বুঝলি ও সারা রাত এপাশ ওপাশ করবে খালি মনে হবে যে রাতের বেলায় বাড়িতে বুঝি চোর এসছে একটু ঘুরে দেখি